সুনামগঞ্জের শান্তিগঞ্জ উপজেলার জয়কলস ইউনিয়নে গরুর ধান খাওয়াকে কেন্দ্র করে সংঘর্ষে জড়িয়েছে আস্তামা ও কামরু পদলং গ্রামের বাসিন্দারা। 16 ফেব্রুয়ারি সকাল 7:30টা থেকে শুরু হয়ে এই সংঘর্ষ চলে 9:30 পর্যন্ত। 2 ঘণ্টা ব্যাপী সংঘর্ষে দুই গ্রামের অন্তত 50 জনেরও অধিক আহত হয়েছেন। স্থানীয়রা জানিয়েছেন, শনিবার বিকেলে আস্তামা গ্রামের আলগা বাড়ির কৃষক বজলু মিয়ার গরু কামরু পদলং গ্রামের কৃষক সুরুজ মিয়ার জমির ধান খায়। এ নিয়ে জমিতে দুই কৃষকের মধ্যে বাঘ পিটনটা ও এক পর্যায়ে মারামারি হয়। এই ঘটনায় দুই গ্রামের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরে রোববার সকালে গ্রামবাসীরা সংঘর্ষে জড়িয়ে পড়ে। এমন অনাকাঙ্ক্ষিত ঘটনায় শান্তিগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আকরাম আলী জানিয়েছেন, সংঘর্ষের খবরে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়। পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় এখনো কাউকে আটক বা গ্রেফতার করা হয়নি। অভিযোগের ভিত্তিতে তাদের বিরুদ্ধে আইনানুগত ব্যবস্থা গ্রহণ করা হবে। বর্তমানে সেখানকার পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, সেখানে পুলিশ মোতায়েন করা হয়েছে।